হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল রাব্বি-the ট্রাভেলার বিডি। আজকে আসলে মনটা তেমন ভালো নাই, যার কারণে একটু বের হইছি আর একটা মোটো ব্লগ তৈরি করবো, মানে একটা মোটো ব্লগ বানাবো চিন্তা ভাবনা করছি। সো আমার একটা পার্টনার ছিল বিগত কয়েক মাস, সেই পার্টনারটারে খুব মিস করতেছি। চলে গেছে দেশের বাইরে, আমারই খালাতো ভাই ঈশান। তো ওরে মিস করতেছি, আর বাসায় ও থাকলে হয়তো ওরে নিয়ে আমি সবসময় বের হই, বাট আনফর্চুনেটলি সে নাই। তার মিস করতেছে, আর বাসায় বসে থাকতেও বোরিং লাগতেছে। আর আশেপাশেও দেখতেছি যে মানুষ ঘুরতেছে ফিরতেছে, ভালোই জমজমাট ভাবে ঘোরাফেরা করতেছে, যে সূর্যমুখীর বাগান দেখতেছে, ফেসবুকেও দেখতেছি আমি। আজকে চাইতেছি যে সানফ্লাওয়ার গার্ডেনটা ধরার জন্য, দেখার জন্য। রাস্তা পার হয়ে জায়গায় তো সে আগেও আমি একটা ব্লগ বানাইছিলাম যে নাগরিকান্দি আমাদের নরসিংদীর আমার বাসা থেকে খুবই কাছে একটা জায়গা, যে যখন এটা একটা সিজনেবল প্লেস, যে এক একটা সময়ে এক এক রকম জিনিস উদয়ন হয় সেখানে। তো লাস্ট টাইম আমি একটা ব্লগ বানাইছিলাম সেম প্লেস, কাশফুলের বাংলাদেশ। তখন ট্রেন্ডিং ছিল কাশফুল, আর এখন ট্রেন্ডিং চলতেছে যে সানফ্লাওয়ার গার্ডেন। তো সেই সাপেক্ষে আমারও যাওয়া আজকে। সো দেখি যে কিরকম গার্ডেন বানাইছে, আর বিজনেস হইতেছে খুব রমরমা ঝমঝমা। তো ভাবতেছিলাম কয়েকদিন ধরেই যে একটা মোটো ব্লগ বানাই, বোরিং লাগতেছে সব কিছু মিলায়া। তো এই জন্যই বের হয়েছি। ব্লগটা কতটুকু সুন্দর হয় জানি না, কারণ আমার মোটো ব্লগের এক্সপিরিয়েন্স খুবই কম। সো আমারে জানাইবেন যে কেমন হয়েছে, কমেন্টস করে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনার। আসলে মানে আমার যে যত ফ্যান ফলোয়ার যারা আছেন, আমি একটা জিনিস দেখছি যে বিশেষ করে আমার সার্কেলটা ওরা ভিডিও দেখে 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 চলে যায়। তো সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের ভিউটা একটু বাড়াই দিবেন, দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এই টাইমটাতে আসলে সবাই ওইখানে যায়, পরন্ত বিকেলে বিশেষ করে ছবি উঠানোর জন্য তারা যায়। আজকে আমিও বের হয়েছি। আসলে মানে নরসিংদীতে আমার মনে হয় যে এরকম মানে আমার নিজের একটু লজ্জা করে ক্যামেরা ট্যামেরা নিয়ে বের হইতে, কারণ মানুষ তাকায় থাকে। আসলে কিছু মানুষ ভালোভাবে নেয়, আবার কিছু মানুষ ভালোভাবে নেয় না। বললো হাজাইরা কাম করে, ঘুরে হুন্ডা দিয়া ঘুরে আবার ভিডিও করে, কত কি করে। তো অনেকদিন তৈরি একটা প্ল্যান করতেছি যে নাগরিকান্দি ব্রিজে একটা ব্লগ বানাবো। তো এই জন্যই আসছি, যে আগের বারও আসছিলাম। আর সানফ্লাওয়ার গার্ডেন অবশ্য আমি এটা আমার প্রথম না, যখন ওইখানে একটা গার্ডেন ছিল সর্বফার্স্ট তখনই আসছিলাম। অবশ্যই এখানে মানুষ এখন কম যায়, আর অনেক গার্ডেন হয়েছে যে ব্রিজের ওই পাশে খুব সুন্দর সুন্দর গার্ডেন হয়েছে। আর শুধু সানফ্লাওয়ারই অবশিষ্ট থাকে নাই, ওইখানে দেখা গেছে যে টিউলিপ হয়েছে, আরো গোলাপ, মানে বিভিন্ন ধরনের ফুল। তারাও আসলে ব্যবসা বিজনেস, বাংলাদেশে যে কোনো কিছু থেকে আর্নিং করা সম্ভব আমার যতদূর মনে হয়। মানে প্রত্যেকটা সেক্টরে যদি ভালো করে সময় দেয়, মানে ব্রেন খাটায়, জ্ঞান খাটায়, তাহলে দেখা যায় যে প্রত্যেকটা সেক্টর থেকেই মানে আর্নিং করা সম্ভব। সাধারণত একটা গার্ডেন প্রতিদিন মেবি না শিওর যে 30 টাকা টিকিট, আগে 20 টাকা ছিল,
এখন 30 টাকা টিকিট। তো মানুষ সবাই এখন, আর দ্রব্যমূল্যের যে দাম সেই অনুযায়ী মানুষে কি করব, ওদেরও তো একটা চাহিদা আছে। এই কারণে হয়তো 20 টাকা থেকে 30 টাকা উঠছে। আমি আসছিলাম, জানি না যে কেমন চেঞ্জ হয়েছে। লাস্টে কবে জানি আসছিলাম আমার একটা ফ্রেন্ডের নিয়ে, ভালোই, খারাপ না। তবে আমাদের এই সাইডে ব্যাকওয়ার্ড সাইড বলা যায় না। আগে একটা সময় এটা একটা ব্যাকওয়ার্ড সাইড ছিল, বাট এখন এটা ব্যাকওয়ার্ড সাইড না, এটা পুরাটাই মানে মানুষ আর মানুষ। মানে এটাই এখন আমাদের নরসিংদীর ভিতরে সবচেয়ে ফোকাসেবল একটা প্লেস, যে মানুষের বিনোদনের জন্য এই প্লেসটাতে আসে। ফ্যামিলি, পরিবার, পরিজন নিয়ে সবাই আসে। তো দেখি, সুন্দর সুন্দর নারীরাও আছে এখানে। মেবি আমি এসে পড়েছি যে গার্ডেন, সানফ্লাওয়ার গার্ডেন, নরসিংদীর অবহিত সানফ্লাওয়ার গার্ডেন। বাইকটা কই পার্ক করা যায়? বাইকটা কোথায় পার্কিং করা যায়? না, ইট লাগায় রাখছে। বাইকটা নিয়ে এখানেই পার্কিং করি, বাইকটা এখানেই পার্কিং করি, পরে যাওয়ার সময় যাবো। এনে এটাই স্বপ্ন ছোঁয়া গার্ডেন, মানে খুবই নিকটে নরসিংদীর। ঠিক আছে, তারা কিছু রিকোয়েশন দিয়েছে। প্রবেশ মূল্য 30 টাকা, ফুল ছিললে 500 টাকা, প্রবেশ মূল্য 30 টাকা। ভাই টিকিট কত? ভাই আমার কাছে চেঞ্জ নাই। এত কিছু দিলে হইব? কিছু মিলাই দিলে দেন। দেখেন নিচে নোট আছে মনে হয়, দেখেন আমি দেখছি, একটু লাড়া দেন। টাকা রাখলো প্রবেশ মূল্য। খুব সুন্দরভাবে এখানে লেখছে যে ফুল ছিললে 500 টাকা। কি স্বপ্ন ছোঁয়া গার্ডেন, প্রোপাইটার সারওয়ার। তো ঢুকি, দেখি কি অবস্থা। না, ঢুকতেই দেখা গেছে যে পাশে সুন্দর ফুল। ঢোকার পরেই দেখা যায় যে সুন্দর ফুল, আপেলও আছে দেখা যায়। ওয়াও, ভালোই তো মানুষ দেখা যায়, খারাপ না। সব কি ছেলে মেয়ে নাকি? গার্ডেনটা তো খারাপ করে নাই, সুন্দরই করছে। মানুষও আছে দেখা যায় অনেক, মোটামুটি। যাই হোক, ছোট্ট একটা প্লেস, মেয়েদের সংখ্যাই বেশি। ছোট্ট একটা প্লেস, ওই প্লেসে যতটুক। হ্যাঁ ভাই, ভালো আছেন? আমার ভাই ইউটিউব চ্যানেলের নাম রাব্বি-the ট্রাভেলার ভিডি। তো ছোট ছোট যারে সুন্দর সুন্দর প্রকৃতি, প্লাস সবাই আসলে এখন সোশ্যাল টাইমে মানে যেরকম চলতেছে যে মানুষ একটু কোনো জায়গায় একটু সমাগম দেখলে, যে মানে পরিবেশ যদি একটু সুন্দর দেখে, মানে সেখানেই চলে যায়। তো মেন সাইড সূর্যমুখী, ওইটা ওইখানে মানে সূর্যমুখী গার্ডেন, মানে ওই পাশটাতে দেখা গেছে যে সূর্যমুখী ফুল। বা এই পাশটাতে তারা যেই গার্ডেনের ইয়েটা করছে, যে আপনার টিউলিপ আছে, আমি তো ফুলের নামও জানি না। টিউলিপ, আর আমার সামনে আছে গোলাপ, মানে হরেক রকমের ফুল দেখা যায় যে এখানে আছে। আর
আশা করি যারা নরসিংদীতে আছেন তারা অবশ্যই নাগরিকাকান্দি ব্রিজের অপোজিটে, অ্যাকচুয়ালি ব্রিজ থেকে নামতেই বাম পাশে মানে স্বপ্ন ছোঁয়া গার্ডেন, অবশ্যই আপনারা আসবেন। আমি আশা করি যারা এই ভিডিও দেখতেছেন। আর আজকে সাডেনলি আমার ভিডিও মেক করা, বাট ওই রকমভাবে কোনো প্ল্যান ছিল না, মানে বাসায় বসেছিলাম। এই যে এরকম সুন্দর সুন্দর কাপেলও আছে, দেখা যায় যে তারা আছে যে এই যে একটা লাভ, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের লোগো দিয়ে তারা আসলে গার্ডেনটা বানাইছে, খুব সুন্দরই লাগতেছে আমার কাছে। ও তারা আবার সাইনবোর্ড লাগায় রাখছে যে ফুল ছিঁড়লে 500 টাকা। তো দেখা যাক, আমি কিছু শর্ট নেই ফুলের। Turns to sun rays, and on we'll go through the wastelands, through the highways, and on we'll go. See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands, and on we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays, and on turns to sun rays, and on we'll go through the wastelands, through the highways, and on we'll go. See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands, and on we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays, and on through the highways, till my shadow turns to sun rays, and on we'll go through the wastelands, through the highways, and on we'll go. আবার বাবা, আমি যতদূর দেখতেছি এই সাইডে যদি সানফ্লাওয়ার গার্ডেন থাকে, এই সাইডে একটা আদার্স গার্ডেন আছে যেখানে টিউলিপ আছে, গোলাপ আছে, মানে এইখান থেকে মানুষ দিয়ে বেশি এই জায়গায়, তাহলে আসলে এটা সানফ্লাওয়ার গার্ডেন বলা যায় না, অন্য কোনো গার্ডেন বলা যায়। আমি যদি এই পাশের ভিউটা মানে দেখাই, যদি এই পাশ থেকে দেখাই, সব মানুষ এখানে আছে। যেমন একটা বুথ রাখছে এখানে মানুষের ছবি তোলার জন্য,
না কিছু সুন্দর সুন্দর লোগো করছে, যে লোগো দিয়েও কিছু জিনিস বানাইছে, যেমন লাভ, তারপর আরো কিছু বানাইছে, যে মানুষ মোটামুটি ভালোই সমাগম আছে মানুষের। আর এই টাইমটাতে একটু মানুষ বেশি হয়। সানফ্লাওয়ার গার্ডেন হইলো এইটা, বাট এইখানে মানুষের অনেক ইয়ে আছে, যে এখানে মানুষ আসে অনেক। এইখান থেকে দেখাই কিছু জার্নালিস্টও আছে, যে না ভালো, খারাপ না, যে আমাদের নরসিংদীর মতো একটা জায়গায় মোটামুটি ভালো একটা অ্যারেঞ্জ করছে তারা। ফুল কন্ট্রি ভিউটা যদি আমি দেখাই আপনাদের, এই হইলো পুরাটা গার্ডেন। মেবি অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো এখান থেকে তেমন ক্লিয়ার দেখা যেতেছে না, যে অন্ধকার হয়ে গেছে। আসলে আমার লাকটাই এরকম যে আমি গতবার কাশফুলের জন্য ব্লগ করতে আসছি, ওই সময় এই টাইমে আসছি, সেম টাইমে অন্ধকার ছিল, আমি ভিউটা ভালো মতো পাই নাই। তো এবারও দেখা গেছে যে সেম, মানে পুরা একই অবস্থা, যে ভিউটা ভালো করে আমি পাই নাই অন্ধকারে। সো আমি মনে হয় মেবি লেট করে ফেলছি, আর লেট করলে তারপরেও সন্ধ্যার ভিউটা কিন্তু আর অন্যরকম। আর তারা এই পাশটা তো আবার বাগান বানাইতেছে মেবি, আর এইটা কন্টিনিউ মানে চলতেছে তাদের চাষ, মানে সূর্যমুখীর চাষ, বাগান আরও বাড়াইতেছে, মানে আরও বড় করতেছে। আর বড় করবো না কে ভাই, মাল বুঝছেন, মাল 30 টাকা টিকিট, মানুষ কি একটা দুইটা মানুষে, প্রচুর মানুষে, প্রচুর প্রচুর মানুষে, ভালোই, খারাপ না।